আসসালামু আলাইকুম, আমি টেকনিশিয়ান মোহাম্মদ মহসিন মজুমদার আকাশ। আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম স্যামসাং J6 A6 ডিসপ্লে প্রবলেম। ডিসপ্লে ব্ল্যাক কালার হয়ে গেছে। ডিসপ্লে কীভাবে রিপ্লেসমেন্ট করবেন, কীভাবে ডিসপ্লে চেঞ্জ করবেন, ওটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আপনারা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ফুল ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন স্যামসাং গ্যালাক্সি J6 A6 কীভাবে ডিসপ্লেটা রিপ্লেসমেন্ট করতে হয়, কীভাবে ডিসপ্লে চেঞ্জ করতে হয়, ওটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা ফুল ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন। ফুল ভিডিও দেখতে থাকুন।